হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আজকে আমরা চলে যাচ্ছি মাওয়া। শুরুতেই একটা ঘটনা হয়ে গেছে অলরেডি, দেখাইতে পারিনি আপনাদের। বিশেষ করে মাওয়াতে অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখেন আমাদের এই গাড়িটা, এটা দিয়ে যাচ্ছি আমরা, হ্যাঁ, আর এটা যাচ্ছি আমরা মাওয়া। ঠিক আছে, আমার সাথে যাচ্ছে কে? নাজিয়াত ভাই। সে যাচ্ছে মাওয়াতে অলরেডি। মানে সবাই সাবধান, মাওয়া টুল প্লাজা যেখানে পোস্তগোলা ব্রিজের উপরে যেখানে টুলটা নেই, ওখানে আপনারা সাবধানতা অবলম্বন করে আপনাদের গাড়িটা রাইড করে আসবেন ইনশাল্লাহ। কারণ ওখানেই আমাদের আজকে দুর্ঘটনা ঘটেছে। দেখাতে পারিনি ফুটেজটা, ক্যামেরাটা অফ ছিল, সেই জন্য দেখাতে পারিনি। আপনারা যখন মাওয়া আসবেন অবশ্যই সেই জিনিসটা খেয়াল করে তারপরে সব কিছু সেফটি মেনটেন করে আসবেন। হেলমেটটা মাস্ট সবাই ইউজ করবেন। হেলমেট ছাড়া অনেক সময় দেখা যাচ্ছে যে আজকে আমি যদি হেলমেট না পরতাম অনেক সময় অনেক কিছু হয়ে যেতে পারতো। ঠিক আছে, হসপিটাল আসতে যে আপনাদের মাওয়া যাব সেটা হইতো না। ঠিক আছে, চলুন বন্ধুরা, আমরা মাওয়ার দিকে রওনা হই। আর আপনারা ব্লগটা উপভোগ করতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, যেতে যেতে আমরা কথা বলি, আশা করি ভালো লাগবে আপনাদের ব্লগটা। ঘটনাটা হয়েছিল যে আপনার দেখা যাচ্ছে যে আগে রোডে উঠি, তারপরে সাথে কথা বলছি। দেখা যাচ্ছে যে আমাদের একটা ভুল হয়েছিল, আমাদের নিজেদের ভুল ছিল। কারণ এক হাতে তো তালি বাজে না। অ্যাকচুয়ালি আমাদের ভুল ছিল এটাই যে আমরা লুকিং গ্লাসটা ফলো করি না। অনেক মানুষ আছে যে গ্লাসে আপনার মোটর বাইকে লুকিং গ্লাসটা খুলে ফেলেন স্টাইলের জন্য। ঠিক আছে, বাট এটা যে কতটুকু জরুরি এটা আজকে বুঝতে পারলাম। যারা এরকম সিচুয়েশনে পড়েছেন তারাই অবশ্যই বুঝতে পেরেছেন, আই হোপ। আর আজকে মাওয়া যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। কারণ অনেক মানুষই মাওয়া গিয়েছে, বাট ব্লগ দিয়েছে। আমি হলাম অ্যাকচুয়ালি মানে সব কিছু মিক্স। আমি ব্লগ করতেছি সব কিছু মিক্স। আই হোপ। অলরেডি একটা দুর্ঘটনা ঘটে গেছে, আবারও বলতেছি আপনাদের। মনটা অনেক খারাপ লাগছে, তারপরও আপনাদের সাথে শেয়ার করে ভালো লাগছে। আপনারা একটা জিনিস কি সবসময় সেফটি ফার্স্ট, হেলমেটটা পরবেন। আশা করি ভালো লাগবে। মানে হেলমেটটা পরলে অনেক মানুষ আছে যে মানে ভাবের জন্য পরে না, অনেক কিছুই আছে। ঠিক আছে, আমি আপনাদের বলবো যে একটা কথা কি, যে আপনার ভাবের থেকে বেশি আপনার লাইফটা সিকিউর থাকা ভালো। ঠিক আছে, এটাই বলবো। আর আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আই হোপ আপনাদের অনেক বেশি ভালো লাগবে, এই কারণেই যে সবাই তো ব্লগ করে। ঠিক আছে, সবাই ব্লগ করে, ঠিক আছে। বাট কারটা কীরকম হয়েছে জানি না, কিন্তু বাট আমার ব্লগটা যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আই হোপ আপনাদের অনেক বেশি ভালো লাগবে, এই কারণে মানে অনেক কষ্ট করে হলো, মানে কষ্ট করে অ্যাকচুয়ালি বলতে গেলে আপনার ব্লগটা দেওয়া। কারণ মাওয়া যাওয়া হতো না আজকে, যদি ব্লগটার উদ্দেশ্যই আসছি যে একটা ব্লগ করা যাবে মাওয়া গেলে। ঠিক আছে, শুরুতে অনেক বেশি আজকে নার্ভাস ফিল লাগতেছে একটা কারণেই, যে যেহেতু শুরুতেই আমাদের একটা ধাক্কা আসছে। এর জন্যই বলতেছি যে এর জন্যই বলা যে আমার খুব ভয় লাগছে। ঠিক আছে, আপনাদের কিছু সিনেম্যাটিক শ্যুট দেব, আশা করি দেখবেন। মানে ভালো কাজ করছে এই কারণে যে মাওয়াতে আসলেই সবার মনটা ভালো হয়ে যায়। এক্সপ্রেসওয়ে চালিয়ে অনেক ভালো লাগবে এই কারণে। ঠিক আছে, দেখেন হাই স্পিডে যাচ্ছে, মাথা নিচা করে যাচ্ছে। আই হোপ আমার এটা তাড়াহুড়া নেই আজকে, বিকজ আজকে শুরুতে একটা ঘটনা ঘটেছে, তার জন্য বারবার বলছি। এই কারণে দেখেন একটা পার্সনেরও হেলমেট। ঠিক আছে, আমি সবাইকে যারা আমার ব্লগটা দেখবেন, যারা মোটর ব্লগ মানে মোটর বাইক ইউজ করছেন, তারা অবশ্যই একটা জিনিস কি বারবার বলি, আপনারা সবসময় চেষ্টা করবেন যে যেখানেই যান অল্প একটু পথের কারণে অনেক মানুষ আছে
যে চিন্তা ভাবনা করে যে এখান থেকে এখানে কি হেলমেট ব্যবহার করা দরকার, কি আমরা তো এখান থেকে যাবো, বাট এখান থেকে এখানেও কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। সো আমি আপনাদের এটাই বলবো যে আপনারা যেখানেই যাবেন অবশ্যই হেলমেটটা ইউজ করবেন। ওকে বন্ধুরা, দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রাইডটা উপভোগ করুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। ভারতে যারা আসবেন অবশ্যই দেখেন একটা জিনিস, যে উল্টাপাল্টা রাস্তায় আসে, যে আমরা অলরেডি টুল প্লাজায় চলে আসছি, আমরা টুলটা দেবো মাওয়ার এক্সপ্রেসওয়েতে ঢোকার জন্য। বেসিক্যালি আর একটা জিনিস কি, মাওয়া রোডে প্রেমের পুরনো খেলার জমে না, তোমার প্রেমের নেশা আমাকে আর পাবে